যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরানো যাহা চাই তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই। ভালোবাসার মানুষকে ছাড়া কেই বা থাকতে পারে? পারে না। আর তাই তো জীবন সঙ্গী করে নিয়ে পুরোটা পথ চলতে চায় মানুষ। সত্যিকারের ভালোবাসা হলে কোনো বাধাই যেন টলাতে পারে না। ঠিক যেমনটি এই যুগলের, তারা বলছেন ভালোবাসাকে ক্যালেন্ডারের পাতায় কোনো একটি দিনকে আবদ্ধ করা যায় না, এটিকে সর্বময় সর্বাঙ্গীন করতে পারলেই জীবন সুখের। তাই তো মনের মানুষটির দুই হাতই বিচ্ছিন্ন হওয়া সত্ত্বেও একে অপরের বন্ধন ছিন্ন হয়নি। তারা বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছেন 2021 সালের ডিসেম্বরে। আর চলার পথের এই যাত্রাটা খুব যে সহজ ছিল তাও নয়। বিয়ের আসরে যেতে কম বাধার সম্মুখীন হয়নি তারা। এখন বরিশাল শহরেই ছোট্ট সংসার তাদের। ও আর আমি একই স্কুলে পড়তাম, কিন্তু কখনো ওরকম কথা হয়নি আমাদের। আর হ্যাঁ, আমাদের প্রেম থেকে বিয়ের সিদ্ধান্তটা আসা দুজনের ইচ্ছা ছিল, তবে অনেক খড়কাট পুড়িয়ে আসার তো বিষয়, এরকম একটা সিদ্ধান্তে আসা, তো সেই দিক থেকে ওর স্যাক্রিফাইস বলেন আর ওর সিদ্ধান্তটা অনেক বেশি জোরালো ছিল। মানে আমার সকল ধরনের সব সমস্যা আমার সম্মুখীন হইতে হয়েছে, সেটা ফ্যামিলি, আমার বন্ধুবান্ধব বা আমার দুঃসম্পর্কে সুসম্পর্কের আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই এটার মানে বিপক্ষে ছিল। অনেকেই অনেক কথা বলছে, তো সেই দিক থেকে আসলে অনেক সমস্যার মানে সবাইকে ওইভাবে বোঝানোর পরে সবার সাথে কথা বলার পরে আমরা এই বিয়েটা করতে পারছি। ভালোবাসার সংজ্ঞা হচ্ছে বিশ্বাস, আর ভালোবাসাটা হচ্ছে সেটাকে মানে খুব সম্মান করে, খুব যত্ন করে যদি ভালোবাসা যায় তাহলে সেই ভালোবাসাটা টিকিয়ে রাখা যায়। প্রেয়সী সাহার শিশু বয়সে বৈদ্যুতিক দুর্ঘটনায় দুই হাতে বিচ্ছিন্ন হয়। শত কষ্টেও দমে না গিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে জিওলজি ও এনভায়রনমেন্ট থেকে অনার্স মাস্টার শেষে এখন বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত HR বিভাগে। আর সুদর্শন স্বামী সুব্রত মিত্র চাকরি করেন একটি বেসরকারি উন্নয়ন সংস্থায়। ফেসবুকে পরিচয় থেকে প্রেম, এরপর বিয়ের ছাদনাতলায়। এ এক অন্যরকম ভালোবাসার গল্প। কোনো শব্দমালাতেই এ ভালোবাসার ব্যাখ্যা করা যায় না। ভালোবাসার রঙে রঙিন হয়েছে সুব্রত প্রেয়সীর জীবন। শারীরিক প্রতিবন্ধিতা যে কোনো প্রতিবন্ধকতা নয় তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে তারা হলেন অগণিত মানুষের প্রেরণা। অপূর্ব অপু, সময় সংবাদ, বরিশাল।